ওয়েলকাম টু A to Z বেঙ্গলি বেবি মম। সকল মা বাবাকে আমি স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর বাচ্চারাও ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমি দেখাবো আমার ছেলে অদৃশের খেলনার কালেকশন। তো ওর কী কী খেলনা আছে দাদান বাড়িতে সেটাই আজকে দেখাবো।